লেকের পাড়ে ঘুরতে কে না ভালোবাসে। লেকের স্বচ্ছ পানি, চারিপাশের ভূপ্রকৃতি, নির্মল বাতাসে ছুটির দিনে আপন মানুষটার সাথে কিছু সময় কাটাতে খারাপ লাগে না বইকি। তবে ইন্দোনেশিয়াতে এমন একটি লেক আছে যা কিনা অন্যান্য সকল লেক হতেই ডিফারেন্ট। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এটি সক্রিয় আগ্নেয়গিরির মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আমেজ মহাবিশ্বের আজকের পর্বে জানব তেমন একটি হ্রদের কথা। তবে একটাই অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর ইতোমধ্যেই করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপটি সুগন্ধি কফি থেকে শুরু করে মশলা বিভিন্ন কারণেই বিখ্যাত। আর এই জাভা দ্বীপের পূর্ব পাশে অতুলনীয় সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে কাওয়া ইজেন আগ্নেয়গিরি, যা কিনা ভীষণ প্রয়োজনীয় ও বিষাক্ত মৌলিক পদার্থের অন্তর্নিহিত রসায়ন। জাভা সাগর ও ভারত সাগরের সংযোগস্থলে এই অঞ্চলটি অবস্থিত, যা মূলত একটি ডুবো আগ্নেয়গিরির শীর্ষভাগ। এর গভীরতা 200 মিটার পর্যন্ত পৌঁছায় এবং ব্যাসে এটি প্রায় 1 কিলোমিটার। এই আগ্নেয়গিরির বেশ কয়েকটি জ্বালামুখ বিদ্যমান। এই জ্বালামুখ দিয়ে বিষাক্ত সালফারের কারণে কাওয়া ইজেনের উত্তপ্ত লাভা স্রোত থেকে নীল আলোর দ্যুতি বের হয়। এই সালফারের কারণে কাওয়া ইজেনে অবস্থিত বিশ্বের বৃহত্তম অম্লীয় হ্রদটির জলের রং গাঢ় ফিরোজা বর্ণের হয়ে থাকে। এই কাওয়া ইজেন অঞ্চলে ভূগর্ভস্থ সালফারের মজুদ বেশ সমৃদ্ধ। জ্বালামুখ থেকে বেরিয়ে আসার পর উত্তপ্ত অবস্থায় এই সালফারের রং টকটকে লাল হয়ে থাকে। তবে তাপমাত্রা নিয়ন্ত্রণে আসার পর এই রং ধীরে ধীরে তার আসল প্রাকৃতিক রং হলুদ বর্ণ ধারণ করে। কিন্তু উত্তপ্ত লাভার সাথে মিশ্রিত অবস্থায় যে সালফার বেরিয়ে আসে তা উন্মুক্ত বাতাসে বিদ্যমান অক্সিজেনের সংস্পর্শে আসার ফলে বিক্রিয়া করে সালফার ডাই অক্সাইড গঠিত হয়। বিষাক্ত সালফার ডাই অক্সাইডের ইলেকট্রনগুলো তাপ বিকিরণ করে শীতল হওয়ার সময় উজ্জ্বল নীল রঙের দ্যুতি ছড়ায়। সালফারের অন্তর্নিহিত এই রসায়নের কারণেই রাতের অন্ধকারে কাওয়া ইজেনে লাভার রং এমন ফিরোজা নীল বর্ণের দেখা যায়। তবে কাওয়া ইজেনের পরিবেশ সকল ধরনের জীবের জন্য বেশ বিপজ্জনক। সালফারের তীব্র গন্ধ বাতাসে ঘন হয়ে উঠতে শুরু করে এবং ক্রমবর্ধমান হারে আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হবে। এখানে ভ্রমণকালে অবশ্যই সানগ্লাস এবং মাস্ক ব্যবহার করতে হবে, যাতে সালফারের বিষাক্ত ধোঁয়া শ্বাসনালীতে পৌঁছে না যায়। আর এ কারণেই এখানে যেতে কঠোর গাইডলাইন অনুসরণ করেই এই অঞ্চলটি পরিদর্শন করতে হয়। মূলত এই আগ্নেয়গিরিটি পর্যটকদের কাছে অনেক বেশি প্রাধান্য পেয়েছে হ্রদটির কারণে। হঠাৎ মনে হতেই পারে অনেক বড় একটি আয়না রাখা আছে এখানে, যাতে অসাধারণ সুন্দর আকাশের প্রতিচ্ছবি দেখা যায়। তবে দেখতে সুন্দর হলেও এর অতিরিক্ত সালফারের কারণে এখানকার পানি বেশ অম্লীয়। এর অম্লতার কারণেই এই পানিতে ধাতব পদার্থ হতে শুরু করে পরিধেয় কাপড় সবকিছুই খুব দ্রুত দ্রবীভূত হয়ে যায়। এ থেকেই বোঝা যায় পর্যটকেরা হ্রদের কাছে গেলেও নিরাপদ দূরত্ব বজায় রেখেই হ্রদের সৌন্দর্য পরিদর্শন করে থাকেন। দর্শনার্থীদের জানমালের নিরাপত্তার জন্য বেশ কড়াকড়ি বিধিনিষেধ থাকলেও স্থানীয়রা নিজেদের জীবনের ঝুঁকি নিয়েই সালফার সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন। আধুনিক মানুষের জীবনযাত্রায় এই সালফার বেশ গুরুত্বপূর্ণ ও অপরিহার্য কাজে ব্যবহার করা হয়। এর মধ্যে রান্নার কাজে ব্যবহৃত দেশলাই এবং চা কফিতে ব্যবহৃত হোয়াইট সুগার অন্যতম। এই হ্রদটি দেখতে অবশ্যই আপনাকে
ভোর হওয়ার আগের সময়টা বেছে নিতে হবে, তবেই আপনি এর আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চারিদিকের অন্ধকারের মাঝে ফিরোজা নীল আলো আপনাকে বিমোহিত করে তুলবে। সময়ের সাথে সাথে রাতের অন্ধকার পেরিয়ে ভোর হতে শুরু করলেই আপনি সূর্যোদয়ের অসাধারণ সুন্দর মুহূর্ত অবলোকন করতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগ ও অগ্ন্যুৎপাত ছাড়া বছরের যে কোনো সময় আপনি এই পাহাড়ে আরোহণ করতে পারবেন। অগ্ন্যুৎপাত শুরু হলে পাহাড়ে আরোহণের প্রবেশদ্বার বন্ধ থাকে, সো অবশ্যই সেখানে যাবার পূর্বে খোঁজ খবর নিয়ে তবেই সেখানে যাবেন, আর ঘুরে এসে আপনার অনুভূতি আমাদের সাথে শেয়ার করবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।